কি করবা চাকু দিয়ে? কি করবা? ড্রোন কাটবা? ড্রোন কি হয় ড্রোনটা? ওই আকাশে ওড়ে? তাই? তাহলে সবাইকে একটু টাটা দিয়ে দাও। বলো আমরা এখন ড্রোন বের করব। বলো ওয়েলকাম। বলো ওয়েল। হ্যালো ফ্রেন্ডস, টেকনিক্যাল শুভতে আপনারা সকলকে স্বাগত জানাচ্ছি। আসলে বিষয়টা হচ্ছে এইটার জন্য এতদিন ভিডিও শ্যুট করতে পারিনি। বিগত 1 বছর পরে ভিডিও শ্যুট করছি, আর এর মধ্যে কোনো ভিডিও আমাদের ছাড়ানো হয়নি। দিচ্ছি এই যে আমার বাবু। আর আজকে যেটা আনবক্সিং করবো সেটা হচ্ছে DJI Air2s। এটা ড্রিম ড্রোন, একটু আগে রিসিভ করলাম। এটা এখন আমরা আনবক্সিং করব। তুমি কাটবা না আমি কাটবো? ড্রোন তো কাটছে না, মনে হচ্ছে না আমরা জন্মদিনে কেক কাটছি। এখন সব সেলিব্রেট হচ্ছে। এই আবার গিট দেবো, এটা গিট খোলার সময় নেই তো কেটে দিই। টাটা দিতে বাবু, একটু টাটা দাও। এটা করে নাও, এটা করে নিয়ে দেখো সবাইকে। বলো এটা আমরা এখন খুলবো, তোমরা দেখো। ঠিক আছে। হ্যাঁ, কোন দিক দেখি, কোন দিক দিয়ে কাটা যায় দাদা? এদিক দিয়ে কাটবো? আচ্ছা, এদিক দিয়ে? ও আচ্ছা, ঠিক আছে। ওকে এই যে এদিকে দেখো। ওকে দেখি ব্যাগের মধ্যে কি আছে। আমরা এখন ব্যাগটাকে খুলবো। এই দেখো আমাদের ড্রোন। এই যে DJI Air2, অনেকেই এটাকে ম্যাভিক বলে, কিন্তু এটা Air2s মানে সেকেন্ড মডেলটা। এটাতে দিয়েছে একটা রেডিও কন্ট্রোলার। এটাকে আমরা খুলবো এখন। আর তার সাথে একটা অ্যাক্সেসরিজের বক্স, এর মধ্যে প্রচুর জিনিস আছে, সেটা আমরা দেখে নেব। আর ব্যাগে কি আছে দেখি। এটা কি আছে? এটা ব্যাটারি চার্জার। আর সেরকম ব্যাগের মধ্যে আপাতত কিছু নেই। আর নেই? বলো ব্যাগে আর কিছু? বলো কিছু নেই। বলো এটা রিমোট।
ঠিক আছে, দেখি দাঁড়াও দাঁড়াও, এগুলো বের করি আর কি কি আছে দেখি, এগুলো কী কী দিল দেখি এগুলো। এটা ফ্লাই মোড কম্বো প্যাক, তার জন্য 3খানা ব্যাটারি থাকে এবং তার সাথে চার্জারও থাকে। এই একটা ব্যাটারি, এটা প্যাকেট থেকে বের করলাম না, একই রকম ব্যাটারি দেখতে। দাঁড়া বাবু, আরও আছে আরও আছে আরও আছে, হ্যাঁ থাকো এখানে। এই একটা ব্যাটারি, আর এছাড়া যেটার মধ্যে আছে এটা ব্যাটারি চার্জারের অ্যাডাপ্টার। দাঁড়াও খুলবো বাবু, দাঁড়াও। একটা ব্যাটারি প্যাক আমি খুলে দেখাই, যেহেতু খুলতেই হবে। এখানে আমার ব্যাটারির সিগন্যাল দেখতে পারবো, ব্যাটারিতে কতটা চার্জ আছে। এখন কোনো চার্জই নেই, ব্যাটারি ড্রাই আছে, তার জন্য এই লাইটগুলো ইন্ডিকেটারটা জ্বলছে না। এটা ব্যাটারি চার্জ করার পর ইন্ডিকেটারটা জ্বলবে। দাঁড়াও বাবু দাঁড়াও, এগুলো বের করি। আর কি আছে এখানে, আর আছে এটা কি জিনিস, এটাও মনে হয় চার্জার, দেখছি আমি কি আছে। ও এটা অ্যাকচুয়ালি ড্রোনের ব্যাটারি থেকে যদি এমার্জেন্সি দেখা গেলো কোথাও আমরা গেলাম, সেখানে মোবাইলের ব্যাটারি যদি শেষ হয়ে যায়, এটা দিয়ে পাওয়ার ব্যাঙ্ক বানানো সম্ভব। আর দেখি কী দিয়েছে বাবু, আর এটা এটা একটা আছে, দেখি ছাড়ো ছাড়ো ছাড়ো। আর এটা কম্বো ব্যাগের ব্যাটারি চার্জার, এটা দিয়ে আমরা 3টে ব্যাটারি পরপর চার্জ দিতে পারবো। এই ব্যাটারিগুলো বেসিক্যালি লিথিয়াম পলিমার ব্যাটারি বলা হয়, লিপো ব্যাটারি। দেখে আমরা রেখে দিই, দাও এটা তুমি দেখাও, দেখাও ক্যামেরাতে দেখাও, দেখো। ব্যাস রেখে দাও আস্তে করে। ঠিক আছে। আর যেটা দেখবো আমাদের, হ্যাঁ এটা রিমোট আছে, দেখি ছাড়ো। আর এবারে আমরা এক্সারসাইজগুলো দেখবো, ওটা ওটা এখন নেবো, এটা একটু পরে ধরতে হয়, এটা একটু পরে ধরো। হ্যাঁ ডোন দেখবো, এক্সারসাইজগুলো দেখিনি কী আছে। দেখবো দেখবো দেখি কী আছে দেখি, আর কী কী দিল। একটা সার্ভিস ম্যানুয়াল, আমার মনে হয় না কেউ খুব একটা বেশি পড়াশোনা করে এই ম্যানুয়ালটা নিয়ে, তবুও মনে হয় একটুখানি পড়ে নেওয়া উচিত। আর প্রচুর পপুলার দিয়েছে, কারণ DJI কোম্পানি জানে সবাই ভীষণ এক্সপার্ট আমরা ড্রোন ওড়াতে, 2-1বার আচার খাবেই। আর প্রপেলার ভেঙে গেলে এই প্রপেলারগুলো ওখানে সেটিং করা যাবে। আর এর সাথে অনেকগুলো প্রপেলার দিয়েছে, 1টা 2টো 3টে 4টে 5টা 6টা 7টা 8টা 9টা 10টা 11টা, টোটাল 12টা প্রপেলার। তার মানে 3টে সেট প্রপেলার আছে, একটাতে তো 4টে করে এখানে সেটিং হবে। আর নিশ্চয়ই কোম্পানি জানে যে এটা ওড়াতে গিয়ে অনেকে ভেঙে ফেলবে, যার জন্য এটা দিয়েছে। যদিও এতে অবস্টিক্যাল অ্যাভয়েডেন্স সিস্টেম আছে, এখানে অবস্টিক্যাল অ্যাভয়েডেন্স সিস্টেম আছে, ফ্রন্টে আছে এবং উপরে আছে এবং ব্যাকেও আছে। আর এছাড়া আর কী কী এক্সারসাইজ দিয়েছে, এটার মধ্যে কী আছে দেখে নিই। ও এটার মধ্যে আছে সম্ভবত এনডি ফিল্টার, দেখে নিচ্ছি আমরা। ওয়াও, হাত দেন হাত দেন, কাছে হাত দেন, কাছে হাত দেন। এগুলো হচ্ছে এনডি ফিল্টার। এনডি ফিল্টারের কাজ কী সেটা আমি বলে দিই। যখন ড্রোনটা ফ্লাই করা হবে, এক একটা সানলাইট সেকশনে এক এক রকম ফিল্টার ইউজ করা হয়। দেখি বাবু দাঁড়া, আর দেখি কী আছে, আচ্ছা এটা আর কী আছে, আর কী আছে দেখি, ওরকম মানে দুষ্টুম কেন, এই দেখো আর কী কী দিয়েছে দেখি, এটা আমরা রাখি, আমরা দেখাচ্ছি তো ক্যামেরায়। আচ্ছা এছাড়া আছে, এটা একটা চার্জিং পোর্টের সিস্টেম আছে, এটা কেবিল আছে সম্ভবত, দেখে নিচ্ছি। দাঁড়া বাবু, এটা খোলে না, এটা খোলে না, দেখি আর কি দেখাও, ক্যামেরায় দেখো, ক্যামেরা এটা ক্যামেরাতে দেখাও, এটা ক্যামেরা দেখাও, রাখো এখানে আস্তে করে, এখানে রাখো আস্তে করে। হ্যাঁ ওটা খুব খুলে দেখাতে হয় না, এমনি দেখাতে হয়, ঠিক আছে ঠিক আছে, ওইভাবে খোলে না। আচ্ছা নেক্সট আর কী কী আছে দেখি। আর জয়স্টিকের থাম্বেল তো না, এটা জয়স্টিক দিয়েছে দুটো। এটা মাইক্রোফোন, বলো হ্যালো ফোন, ঠিক আছে। এবার সামনে ক্যামেরা দেখাও। আচ্ছা নেক্সট আছে আর একটা ইউএসবি কেবিল, একটা ইউএসবি কেবিল। এছাড়া সেরকম কিছু এক্সারসাইজ নেই। এটা ফ্লাইমোর কম্বোতে এতগুলো প্যাকেজ পাওয়া যায়। এবার আমরা ড্রোনটাকে একটু আনফোল্ড করে দেখব। এটাকে আনফোল্ড ধরবো, আর এখানে গিম্বেলের, এটা গিম্বেল প্রোটেক্টর আছে, গিম্বেল প্রোটেক্টরটাকে আমরা খুলবো এখন।
এটা 4K ক্যামেরা, অ্যাকচুয়ালি এটা 5K তেও শ্যুট হয়। দেখি বাবু ছাড়ো, হ্যাঁ এটা ঘুরে যাবে, এটা 5K তেও শ্যুট হয় আর 4K 60 ফ্রেম অবধি এটা ফ্রেম আছে। দেখি ছাড়ো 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 ছাড়ো। এটা আমরা এরপরে ফ্লাই করে দেখাবো। ঠিক আছে ঠিক আছে। আর এবার আমরা রিমোটটাকে দেখাবো। দাঁড়া এটাকে রেখে দিই। ঠিক আছে ঠিক আছে, ওকে। ছাড়ো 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 ছাড়ো, হাত ছাড়ো হাত ছাড়ো। ও ঠিক আছে ঠিক আছে, এটা আটকে হাতে লাগবে এটাকে ছাড়ো, হাত ছাড়ো। দাঁড়াও বাবু, হাত দেন ওখানে, দাঁড়াও। ওড়াবো, আচ্ছা ঠিক আছে। ওটা মাইক্রোফোন হাত দেন বাবু। এছাড়া দেখি ছাড়ো। এছাড়াও যে রেডিও কন্ট্রোলারটা আছে, রেডিও কন্ট্রোলারেরও দুটো জয়স্টিক দেওয়া থাকে। এই যেখানে অ্যাকচুয়ালি এটাকে জয়স্টিক নয়, এটা জয়স্টিক নব বলা হয়। এই একটা, এই একটা। যদি এই দুটো হারিয়ে যায় তার জন্য দুটো স্টেপনি দেওয়া আছে। এই তো বাবা, এখানে লাগাই। এই তো বাবু, এই তো তুমি লাগাবা, তুমি না আমি। ব্যাস হয়ে গেছে। ওকে ঠিক আছে। আর এই ড্রোনটার স্পেসিফিকেশন নিয়ে বেশি বিস্তারিত আলোচনা করলাম না, দরকার পড়ে আমি ডিসক্রিপশনে স্পেসিফিকেশনটা দিয়ে দেবো। আর যেটা খুব মেজর জিনিস সেটা আমি বলে দিই, এই একই সিমিলার আরেকটা ড্রোন আছে যেটা DJI Air2, যে ড্রোনটাতে এই অবস্টিক্যাল অ্যাভয়েডেন্স সিস্টেম এই উপরে নেই, শুধু সামনে আর পেছনে আছে। আর ওইটাতে ক্যামেরা আর এই ক্যামেরা সেম, এটা 20 মেগাপিক্সেল স্টিল ফটো এবং 5K পর্যন্ত শ্যুট হবে, আর 8K হাইপারল্যাপস আছে। আর এটাতে আর ওই Air2 যেটা আছে সেটাতে 48 মেগাপিক্সেল আছে, কিন্তু ওর ক্যামেরা সেন্সারটা ক্রপ সেন্সার, মানে ছোটো, আর এটা 1 ইঞ্চি সেন্সার আছে, এবং সেন্সার বড় হলে নাইট ভিশনটা অনেক ভালো হয়। সকলে চ্যানেলের সঙ্গে থাকবেন, যারা সাবস্ক্রাইব করেন এখনও তারা সাবস্ক্রাইব করে রাখবেন মজা ভিডিও পাওয়ার জন্য। কিন্তু দুঃখের বিষয় খুব লেটে ভিডিও আসে। আচ্ছা ওকে চলো আমরা ওড়াবো এখন, নামো। সবাইকে একটু টাটা বলে দাও। ওর সময় নেই। এখন যাচ্ছি ছাদে, এটা ফার্স্ট ফ্লাই করতে, দেখা যাক কেমন ফ্লাই করতে পারি। চলে আসো। একটা জিনিস ফলো করতে হবে, এই যে ড্রোনের প্রপেলারটা যখন লাগালাম, এই যে প্রপেলারের যে হলুদ সিম্বলটা আছে, এই সিম্বল আর এই মোটরের সিম্বল যেন এক থাকে। আর যেটাতে সিম্বল নেই এটাতে সিম্বল নেই। যদি এই প্রপেলার এখানে লাগাই তাহলে উল্টো পাকায় ঘোরার জন্য এই হাওয়াটা নিচের দিকে ফ্লো করার মধ্যে উল্টো দিকে করবে, ড্রোন উল্টে পড়ে যাবে। এদিকে সিম্বল এক থাকবে, এদিকে সিম্বলটা এক থাকবে। আরেকটা জিনিস, তারপরে গিম্বেল প্রোটেক্টরটাকে খুলতে হবে।
হাফেজুল্লাহ লেখে।